2021 ইংরেজ 10ই চৈত্র রোজ বুধবার সময় সকাল 11 হতে বুধবার সময় সকাল 11 হতে স্থান ঐতিহাসিক সাইকেল ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণ স্থান ঐতিহাসিক সাইকেল ফুটবল খেলার মাঠ প্রাঙ্গণ সাইকেল বল মানি মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফতি কোরআন মিডিয়া প্র্যাকটিশনার হযরত হাফেজ মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া মুফতি আমির হামজা কুষ্টিয়া মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া অফিস আপনি মেডিকেল হাসপাতাল জামে মসজিদ মগবাজার ঢাকা হুজুরের বয়ান বাদ জোহর প্রধান বক্তা হযরত মাওলানা হুসাইন আহমেদ মাহফুজ সোয়াদান বিশেষ বক্তা জনাব হাফেজ মুফতি মাহমুদুল হাসান সাহেব ইমাম ও খতিব ঐতিহাসিক সাইকুল শাহী জামে মসজিদ বিশেষ বক্তা সমগ্র বাংলাদেশ জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম বক্তামি খুলনি শরীফুদ্দিন মাদ্রাসা ফরিদপুর বিশেষ বক্তা হাফেজ মাওলানা আব্দুল হক মৃধা শিক্ষক স্বাক্ষরাজ্ঞর মোহাম্মদিয়া দাখিল মাদ্রাস মাহফিল সভা পবিত্র করবেন উপজেলা নির্বাহী অফিসার সোহালামান ও সভাপতি ঐতিহাসিক সাইকুল শাহী জামে মসজিদ পরিচালনা সাবেক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধানে জনাব আলহাজ খন্দকার নাজিরুল ইসলাম সহ সভাপতি সাইকুল শাহী জামে মসজিদ পরিচালনা জনাব মোহাম্মদ ফরিদুর রহমান মোতাহরি এছাড়াও স্থানীয় আমার জনগণ রাজশাহী আইনের উক্ত মাহফিলে ঐতিহাসিক সাইকুল